হ্যালো বন্ধুরা, আমি মমতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা। অনেক দিন ধরে রিকোয়েস্ট আসছিল, বহু দিন ধরে, মানে আমি কোনো রিপ্লাই করতে পারছিলাম না, শুধু কমেন্টের পর কমেন্ট আসছে। দিদি ভাই, রিকোয়েস্টের কথা মনে আছে তো? রিকোয়েস্টের কথা মনে আছে তো? তো আমি চিন্তা ভাবনা করছিলাম ভিডিওটা করবো কিনা। আসলে আমি ভয় পাচ্ছিলাম ওই রকম ভাবে হবে কিনা। তো আজকের হাজির হয়ে গেছি। একটা টিস্যু নিয়েছি, আর একটা কাঠি নিয়েছি এরকম, আর একটা এই কাঠি নিয়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। 1 2 3 স্টার্ট। তো আগে কি দিয়ে ট্রাই করব? এইটা দিয়ে ট্রাই করব। এই যে এই কাঠিটা দিয়ে আগে ট্রাই করব। উফ, হচ্ছে না কেন? হচ্ছে না তো, চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছে দেখো, বাট হচ্ছে না। একটা দুটো তিনটে হয়ে গেছে। চারটে। তো যারা যারা এই ভিডিওটা করেছে, কি করে করেছে, কত ধৈর্য নিয়ে।
আমি আর কাউন্ট করছি না, তোমরা করো কটা হয়েছে। 6টা হলো। তো বন্ধুরা আমি আর করছি না, আমার 10টার বেশি হয়ে গেছে প্রায়। তো তোমরা আমাকে বলেছে ক্লিনিংটাও যেন অন ক্যামেরায় হয়, সেটা বেসিনের সামনে করতে বলেছিলে, বাট আমার বাড়িতে বেসিন নেই, তোমরা সেটা সবাই জানো। তো আমি এই তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আরো যদি তোমাদের কিছু রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিও, তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। টাটা, বাই। আমার চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমি আর কথা বলতে পারছি না। ঠিক আছে, টাটা, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।